এখন বাজে ঠিক 6টা। আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু আর কেউ ওঠেনি। মানে রোজও ঘুমাচ্ছে, আম্মুও ঘুমাচ্ছে, অপূর্বও ঘুমাচ্ছে। তো আমি উঠলাম, উঠে দেখি আপু অনেকগুলো খাবার জিনিস নিয়ে আসছে, মানে বিকেলবেলার যেগুলো নিয়ে আসে, পেঁয়াজি, তারপরে মাখা, তারপরে হচ্ছে যে পাঁপড়, যে বেসনের যে পাঁপড়টা, বেসন নাকি হচ্ছে ডালের যে পাঁপড় থাকে সেটা নিয়ে আসছে। তো আর আমি এই নুডলসটা রানবো রানবো অনেকদিন হচ্ছে, মানে রান্না করাই হচ্ছে না, শুধু আলসামি লাগে। তারপরে আমি এমনি এটা ওইটা খেয়ে আমরা পার করি আর চা খাই। নুডলসটা বানানো হচ্ছে না, তো অপূর্ব চলে যাবে। তো পরে ভাবলাম যে না, আজকে আসলে বানানোই উচিত, ও ও তো খাবে। তো আমি আগে ঘুম থেকে উঠে আগে নুডলসটা বানালাম। নুডলস বানাই রেডি করে নিছি, তার মাঝখানে আবার আম্মু চাল ভাজা মাখছে, আম্মু আবার ঘুম থেকে উঠছে, মানে আমার নুডলস বানাইতে বানাইতে আম্মু ঘুম থেকে উঠছে। তো আম্মু আবার চাল ভাজা মাখছে। তো আমি মানে মাখতেছিল, আর আমি নুডলস করতে করতে দেখি আজকে থেকেই এখানে যে পুজোটার মানে পুজোর একটা ওয়েদার সেটা শুরু হয়ে গেছে। জানালা দিয়ে দেখতে পাচ্ছিলাম যে একদম লাইট লাগাইছে একটা বিল্ডিং এ পুরোটা, কিন্তু এটা শুধু একটা বিল্ডিং না, পুরো কলোনি লাইট লাগানো হবে। আমি আপনাদেরকে দেখাবো যখন আর কি পুরোটা কমপ্লিট হয়। তবে আজকে থেকে লাইট লাগানো শুরু করছে, আমি ওটা দেখতেছিলাম আর রান্না করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, নুডলস রান্না হয়ে গেছে, আম্মুর চাল ভাজা মাখাও রেডি। তো এখন আমি পেঁয়াজি বের করতেছিলাম। তো পেঁয়াজি আগে না বের করে না ইয়ে করে আমি ওখান থেকেই খাচ্ছিলাম। অপূর্বকে আম্মু ডাকতেছিল যে তাড়াতাড়ি আয়, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। তো পেঁয়াজি আবার আমি খাইতে নিলাম। আমি হচ্ছে পাঁপড়ও একটুখানি খাইছি, পরে দেখি মাখা। তো মাখা পরে দেখে আবার আমি চামিচ নিয়ে আসছি, নিয়ে এসে আবার মাখা খাওয়া শুরু করবো। তো যাই হোক, আমার যে মানে অনেকে থাকে যে ভাজা পোড়া খাইলে সমস্যা হয়, এই সেই বা গ্যাসের জন্য খাইতে চায় না। আমারও সমস্যা হয়, আমি এটা বলতেছি না যে আমার কিছুই হয় না, আমার কিন্তু খুব সমস্যা হয়। আর আমি একদমই অসুস্থ হয়ে যাই, খুবই অসুস্থ হয়ে যাই যখন এই গ্যাসের সমস্যা হয়। কিন্তু তারপরেও আমি এগুলো খাবার ছাড়তে পারি না। মানে আমি এগুলা দেখলে আর থাকতেই পারবো না, এরকম একটা অবস্থা, পারি না আর কি। তো যাই হোক, অপূর্ব পরে আবার আসলো, আর এর মাঝখানে রোজও উঠে গেছে। রোজ তো খুব বিরক্ত করতেছিল। আর তারপর আমি চা বানাইতে গেছি, চা বানাইতে গিয়া দেখি মানে দুধটা আম্মু ডিবে রাখে দিছে। তো পরে তো সেই মাথা খারাপ হয়ে গেল, তাহলে চা খাবো কিভাবে? মাখা খাচ্ছিলাম, এখন দুধ কখন গলবে, কখন চা বানাবো। পরে দেখি আব্বু নিচে চা খাইতে গেছে, মানে আব্বুর তো ওটা পছন্দের চায়ের দোকান, ওখানে চা খাই, তো আব্বু সেখানে চা খাইতে গেছে। তো আম্মু আবার ফোন করে বলে যে আমাদের জন্য একটু চা নিয়ে আসো আজকে বাইরে থেকে। তো আব্বু আবার সেই চাটা নিয়ে আসলো, আমরা সেটা মজা করে খাইছি। তো এই আমি যখন মাখা খাচ্ছিলাম তখনই আর কি এগুলো কথাবার্তা হচ্ছিল আমার আর আম্মুর মাঝখানে। আমি তো ওখান থেকে মাখা খাওয়া শুরু করছি চামচ দিয়ে, পরে আম্মু তো চিল্লাচিল্লি করলো, বলে, "এই বাটি নিয়ে আয়, ঢাল, সবাই খাবো।" তো তাও আমি ওখান থেকে খাচ্ছিলাম। এই যে এত সুন্দর মানে মাখা, মাখার ক্ষেত্রে সুন্দর বলতেছি, মানে এত সুস্বাদু না বলে সুন্দর বলতেছি, মানে দেখেন দেখতেও কিন্তু সুন্দর, এত সুন্দর লাগতেছিল দেখতে। আর খাইতেও তো মাশাআল্লাহ। আর আমি যেহেতু ঝাল খাইতে পছন্দ করি, দেখেন প্রত্যেকটা চামচে, মানে চামচে চামচে যখন আমি মাখা নিচ্ছি, 2-3 পিস করে কাঁচামরিচ আমি নিচ্ছি, মাস্ট বি। আর আমি কাঁচামরিচ যে এত খেতে পছন্দ করি, কাঁচামরিচের ঝাল আমার কখনো মানে খারাপ লাগে না। আমি একদম অনেক খাইতে পারি কাঁচামরিচের ঝাল। আর কাঁচামরিচের ঝাল তো জানেনই, কোনো সাইড এফেক্ট নাই, খাওয়ার ভালো, ভিটামিন সি। তো যাই হোক, আমি খাচ্ছিলাম আর অপূর্ব তো হা করে তাকাইছে, মানে ও একটু মরিচ খাইতে পছন্দ করে, তো আমি সবগুলো মরিচই খেয়ে ফেলতেছিলাম। তো তাকাইছিল। তো যাই হোক, আমরা সবাই এগুলো ভালোভাবে খাইলাম। খাওয়ার পর আব্বু আবার চা নিয়ে আসলো, চা নিয়ে আসার পর আবার চা খাইলাম। সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, সুন্দর একটা বিকেল আজকে, অনেক কিছু খেয়ে ফেলছি। তো এই হলো আজকের বিকেল, আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।